আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর চলে এসেছি প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর ভিডিওর সকালবেলাটা মানে শুরু করছি ভিডিওটা সকালবেলা থেকেই। আর হচ্ছে এখন আমি আছি আমার মামার বাড়ির পেছন দিকে। হ্যাঁ, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই সবার হচ্ছে খাবার দাবার একটা অ্যারেঞ্জমেন্ট চলতেছে। ঘরের বাড়ির মধ্যে অনেক বেশি চিল্লাপাল্লা হচ্ছে, মানে খাবার নিয়ে আর কি। আর ওই ধরনের চিল্লাপাল্লা না যেটা অন্য জায়গায় হয়। মানে আমার মামা বাড়ির সব কিছু অনেক সুশৃঙ্খল, মানে বাচ্চারা আছে তো বাচ্চারা অনেক ক্যাচার ম্যাচার করতেছে। তো সেই জন্য আমি ভাবলাম যে বাড়ির পেছন সাইড থেকে ভিডিওটা আমি শুরু করি, কারণ এখানে কেউ নাই। আর আমার মামার বাড়ির এলাকা খুবই নিরিবিলি, এখানে মানুষজন খুবই কম। মানে হয় না এই ঢাকা শহরে যেমন আবাসিক এলাকা হয় বা অন্যান্য জায়গায় যেমন মানুষজন বেশি হয়, আমাদের এই নানি বাড়ির এলাকাতে মানুষজন অনেক কম। আর এই জন্য আমরা নানি বাড়িতে খুবই কম আসি। আর আমার মামার বাড়িতে কোনো মেয়ে নাই, শুধুমাত্র মামাতো ভাইয়ের বউ আছে দুইটা। তা যেহেতু আমাদের এটা মোল্লা ফ্যামিলি, মোল্লা গোষ্ঠী, তো ওইভাবে সবাই ক্যামেরার সামনে আসতে কমফোর্ট ফিল করে না। তো তাই জন্য আর কি ওনাদেরকে ওইভাবে ক্যামেরার সামনে আনতেছি না। তো আমাদের জন্য যা যা অ্যারেঞ্জমেন্ট করতেছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, বা কে কী করতেছে সেগুলো শেয়ার করব। তো আমাদের সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার পুরো ভিডিওটার সাথে থাকবেন, কারণ মামার বাড়িতে যারা আসেন তারা জানেন মামার বাড়িতে আসলে কত বেশি আনন্দ হয়, মজা হয়। আর আমাদের সারাফাত শারিফা অনেক বেশি এনজয় করতেছে এই বাড়িতে আসলে, বিশেষ করে সবাই অনেক বেশি এনজয় করে। কারণ হচ্ছে গিয়ে তার উপর আমার মামা তো ভাই আসছে বিদেশ থেকে। তো দেখা যাক মামার বাড়ির প্রথম সকালটা কেমন কাটে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। সাথেই থাকেন, দেখতে থাকেন। মুরগি হলো চুলার পরে যায়, এই জন্য তুমি মুরগিরে খেদাইতে আইছো? আচ্ছা, মুরগি হলো চুলার পরে খিচুড়ি খাইতে যায়। আজকে তোমার চাচি কি রান্না করছে? তোমার চাচি খিচুড়ি রান্না করছে, তাই? ও, তোমার আব্বু কি নিয়ে আসছে? তোমার আব্বু কি আনছে? কে? হ্যাঁ, রস আবার গোলায় কেমন? মানে রসের যে কালার থাকে কালার নষ্ট হয়ে যায়। আর এই যে দেখেন আপনার বাবু ভাই তার বাচ্চা কাচ্চা নিয়ে এসে ঘুরতেছে। কি খবর আপনার বাচ্চা কাচ্চা? ঘুমাই না? এই বাচ্চা কাচ্চা কি খবর? কি খবর তোমার? কি খবর? তুমি তোমার বাবার সাথে কি করতেছো? হ্যাঁ, বাবার কোলে উঠছো কেন সকালবেলা? সকালবেলা ঘুরবা, দেশে আইছো না? মুরগি ভয় পায়। তুমি মুরগির ভয় পাইতেছো? ও সব কিছুরই ভয় পায়, ডরপোক। নদীতে ওই যে এই যে ইটা খালটা পাড়াতে লেগে নৌকা উঠছি, ওরে চিৎকার শুরু করেছে, আমি ভয় পাই, আমি ভয় পাই। পাকা পাকা কথা তো ভালোই করতে পারে। কই জানাবো? তার শ্বশুর তাই, মানে আমার মামা তো ভাই যে বাইরে থেকে আসছে না, ও হলো সাথে করে নিয়ে যেতেছে আব্বুরে। তো কোথায় নিয়ে যাবে সেটা আব্বু দেখবে। ও ইয়াই নেন আব্বু, আমি আপনার কয়ে দিই, একটা নাপা সিরাপ আনবেন বোলা পানির লেগা। হ্যাঁ, আর মাথার টুপি আনবেন। কেডা না করে? কেডা না করে?
কে ভাবি না করে ভাবি না করে না করুক আমি আপনি যেটা করেন মাংকি ক্যাপ আছে না খালি মুখটা বাইর করেন যায় গলা পর্যন্ত ওডি আনবেন 2টা একটাও না বুঝছেন 2টা আনবেন একটা বড় সাইজের আনবেন একটা ছোট আনবেন আমি ওই যে আহার দিনই খুঁজছি কিন্তু কাজের হাট সব বন্ধ আছে ওই লেগে আনতে পারিনি ওডি আনবেন আর হইলো ওই আচ্ছা আমার দিয়ে আমি যাই আনন্দ হ্যাঁ তুই কি আনবি বাজার থেকে আমি কেমন কম তোমার আয় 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 তুই ইন্টারভিউ দিতে চাইলে আমি নিব না কে দেখো না বইছে কেমনে বুড়ি ডেমনি না মানে নতুন জায়গায় আইছে তো ওর কথা সবাই সবসময় লগে লগে থাকবা দূরে আর ছেড়ে দিবা কে কিন্তু আগের বার কিন্তু এমন করে নাই না মা আগের বার কে আগের বার সারা হাতে লোক ঘুরছে না উড়ান বইরে ঘুরছে ভিডিও আছে না কি ওটি কি ওটি কি ওগুলা তো রান্নাঘরে হলো সবাই খাওয়া দাওয়া করতেছে আমি হলো রান্নাঘরে সাইডে আসলাম মুরগির বাচ্চাগুলো দেখে অনেক বেশি ভালো লাগলো তাই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি মামা বাড়িতে আসছি মামা বাড়ির আমেজটাই অন্যরকম আপনারা যারা মামা বাড়িতে যান তারা সবাই জানেন হ্যাঁ মামা বাড়িতে একটা অন্য রকমের মজা আছে আর সকালবেলা ঘুম থেকে উঠে যখন এই মুরগির বাচ্চাদের কিচিরমিচির শব্দ কানে যায় তখন তো আরও অনেক বেশি ভাল লাগে মানে এইটা প্রমাণ হয় যে আসলে গ্রামে আসছে তো গ্রামের পরিবেশটাই অন্যরকম হ্যাঁ আপনারা যারা যান বা গ্রামে থাকেন বা গ্রামে বেড়াইতে যান তারা বুঝতে পারেন আর এটা হচ্ছে আমার মামার বাড়ির এলাকা আর এই সাইডটা হচ্ছে আমার ছোট মামার জায়গা এখানে আমার ছোট মামা বাড়ি করবে তো এখানে অনেক রকমের গাছ আছে দেখেন নারিকেল গাছ আছে 3-4টা আম গাছ আছে আরও বেল গাছ আছে আর অনেক ধরনের গাছ আছে ঠিক তার সাইডেই দেখেন বাঁশঝাড় হ্যাঁ মানে আমার মামার বাড়ির এলাকায় এটা মনে করেন যে এই কি বাঁশের বিজনেস করে মেবি সবাই আমি ছোটবেলা থেকে দেখতেছি যে এখানে অন্য কোনো হয় না যেমন আমার বাবার বাড়ির এলাকায় ফল গাছের আবাদ বেশি সেখানে আর যাই করুক না করুক ফল গাছ অনেক লাগায় মানে ফল গাছ খাওয়ার জন্য অন্য কোনো বাড়ি যাইতে হয় না ফল খাওয়ার জন্য হ্যাঁ যদিও আমাদের বাড়িতে কম আছে কিন্তু আমাদের আশেপাশের বাড়িতে আমি দেখি হ্যাঁ কিন্তু এইখানে না সবাই বাঁশ লাগায় কেন এটা করে আমি জানি না দেখেন এই যে 2টা ছাগল অনেক ভালো লাগতেছে আর এই বাঁশ গাছের গোড়া উঠে গেছে না উঠাই ফেলছে আমি জানি না হয়তো বিক্রি করছে এই জন্য উঠাইছে না বিক্রি করলে তো কাটতো আচ্ছা মনে হয় উঠে গেছে হয়তো উঠাইছে যাই হবে কিন্তু দেখেন মানে আমি দূরে থেকে দেখলাম যে এখানে ছাগল তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম এই দেখেন গাছের গোড়া ওই যে হয়ে গেছে আর ওইখানে দেখেন ওই যে কুড়াল দিয়ে কাটতেছে এই বিশ দিক করলো তুই হানে জিগালি শাড়ি ফানো 20 কত তোমার রোল কত 20 আল্লাহ সত্যি সত্যি জানো না দুষ্টমি করতেছে জানে না ও জিগায় নাই গতবার না কইলো তাহলে আবার 20 হবো কে একটা সাইডে যেতে 2 যেতে সত্যি সত্যি সুমাইয়া কই যাবি কই যাবি হ্যাঁ যাবি কই শারিফা তুমি কি খাও ও শারিফা
আসার পাত দিব গরম দিব করে না না কত রুপে দিস এক লবি এক খাওয়াতে এক কালো ডেলে দিগা এক পুরা দিতে কতটা দাদি কাঁচা পাকা দেবো তো আর কলপার বহায়া তো চাপ দিতে কাকা দিন আল্লাহ রে ওদের কাড়া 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 কি কাটা মাছের কাড়া কাড়া ও আচ্ছা মাছ দিয়ে রানছে ইলিশ মাছ পরে বাবু কি দিয়ে খাইবো বাবুর লেগে আলাদা আচ্ছা কি দাও রে কে জানে কি মাছের কাড়া পেঁয়াজ ভাজিটা কি হইবো ভাবি ভর্তা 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 না উড়াই ছিটাছেন হেলে গাজি গেল ভর্তা পরে দিব ও কাঁচা পাকা দাঁড়ান তো দিলে তোর শেষ মুরগি পুরকা ভাবির কঠিন অভিজ্ঞতা দেখছো কেমনে দিয়ে দিল বুঝুকো আমি শুনছি ভাবি বলে বেশি জিনিস ভালো রান্তারে এই যে চা বানাচ্ছে আমার ভাইয়ের বউ আর এই যে সকালবেলা সারাফত শরীফের জন্য সুজি রান্না করতেছে যাই হোক আজকে বাচ্চারা খাইয়া বেশি মজা পাবে এই দিচ্ছেন এটার মধ্যে চিনি আচ্ছা এই যে আর আমার ভাবির স্পেশাল চা মানে ওর কারণে আমার ভাবির চা ছাড়া তো চলেই না এই জন্য হচ্ছে চা রেডি হয়ে গেছে গাজরে গেছে রসান্তে মানে রসের কারণে জাজিরা রয়ে গেছে আচ্ছা তোর মামলার কথা বলো এটা ছোট মাছের চচ্চড়ি না খাইতেও বয়ে পড়ছেন শ্বশুর বেড়ে আই আর তর সইতেছে না খাওয়ান দেখে কি কি খাইছেন এই পর্যন্ত মানে খাওয়াইয়া বিদায় করে দিব না ঠিকই আছে জামাই জন ঘরের মধ্যে বেশিক্ষণ রাখা ভালো না জুতো আবার আড়া শুরু করছে বাইর বগো জুতো আড়াই বেশি আমার মা কি করে রে আমার মা কি রান্ধে ও আমার মা এলো যে তার নাইনাত করে লেগে সরঞ্জাম তৈরি করতেছে চললি নাকি আদা দিয়ে উড়াইলা দেখলাম উঠছে উঠছে তাহলে উঠতে তো দেখলাম হ্যাঁ নিচে নাকি হেতে দেখলাম আমি তো হিয়া কইতারি না আর ভিডিও দেখলো কখন যাবো ভিডিওতে আছে কই গেছে এটা এটা হচ্ছে আমার মামার বাসায় রাত্রে খাবার টাইমের পরিস্থিতি সবাই না ফিটার খাইবা তোমার জন্য তোমার দাদু ফিটার রান্না করতেছে তুমি কি দেখছো সেটা হ্যাঁ এ দেখেন শীতের দিনের সবাই এই যে শুয়া পড়ছে ল্যাব গায়ে দিয়া ল্যাব আপনারা কারা কারা গায়ে দেন কমেন্ট করে জানাবেন যে পেঁয়াজের লাগে মিক্স হইব কোশিন এটা খাওয়ান দিবি না হবে না হবে না হইব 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 শীতের কাছে জোয়ানোর পুরো আছে আর সকাল 7টা বাজে গোসল করছি কি অবস্থা জানি ঢাকায় তো শীত নাই ঢাকায় ও তুই উঠেছিস তো আমার আব্বুর হইলে যে রাতের বেলা জামাই আপ্যায়ন করা হয়েছে কি করছে এটা ডিম ভাজছে মরিচ ভাজছে দেখছেন একদম মানে সেই লেভেলের আপ্যায়ন হয়েছে কই মাছ রুই মাছ তো আপনি খাইতে পারবেন না বয়স্ক মানুষ কাটা কুড়া বাইছে খাইতে পারবেন না বলিলাম বাইসা দিন কল আমি রাখো আর এইখানে স্পেশাল রেসিপি তৈরি হচ্ছে কই মাছের ভর্তা রুই মাছের ভর্তা আর আমার মা অলরেডি খাইয়ে নিতেছে এই যে আদা মা দেখা যায় না কালা এই যে এখন দেখা যাচ্ছে আমার যে সুন্দর দাস এই ফক ফক করতেছে বেচারাটা চক চক করতেছে সাসা বিয়া কি তারা ফালতু কথা বলবি না ঠিক আছে আমার মা আছে দেখে আমার বাবার জীবনটা ধন্য হয়ে গেছে রইছে অত চাড়ান মারিস না
হ্যাঁ ঘটনাটা কি হলো হেদা? ও কইতে চাইতেছে যে যদি এই জামানা হইতো তাহলে নাকি আমার মার বিয়ে হইতো না। হ্যাঁ একটু কষ্ট হয়ে গেল। হ্যাঁ আর মজা পাইলাম অনসত কত বড় সাহস দেখছস? আমার ভাই এমন সময় হইলে অবশ্য কিরিম পুরো মাছিল ফসা ফসা হয়ে গেল কি আরে বাবু হ্যাঁ তোর বাপের ভাগ্য ভালো। আল্লাহ রে তোমার ভাগ্য বলা বাহার কথাটা বাপ পাইছে না 100% সত্যি আমার বাপের ভাগ্য ভালো, আমি এটা মানি 100 তে 100। থাক এই অবশ্যই আমার খুব কামাই করে হয় কষ্ট করে না কামাই করে খাওয়ার না খাওয়ার বড় বিষয় না, আমার আব্বা যে পরিশ্রম করে না তাও না, বিষয়টা হইলো আমার মা হলো খুবই লক্ষ্মী। হ্যাঁ অবশ্য লক্ষ্মী বলাবাড়ির মতো লক্ষ্মী না মোল্লাবাড়ির মেয়ে, মোল্লাবাড়ির মেয়ে বেরেরি আর তুমি না দেখো বাবু ভাইয়া নেক করো না চলো এ খায়ালা এক লগে ভাত নিবেন কাকি? শীতের মধ্যে ভাত দাও না ওই যে চোরা প্লেট দিও তো কই যাবি না ভাবি শোনা ও ভাবি আর বিল্লা ভাই কই আর দেখাবি আগে লাগে না শোনা কেন এই রে সরি তোমার মেজাজ কয়বার কইছি হ্যাঁ কতবার করে বলেছে তোমাকে খেতে বসার জন্য, তুমি বসো না। ভাত খেতে বসো আগে হ্যাঁ ভাত হ্যাঁ এই দেখা ওটা তো দুপুরে দাম হচ্ছে হ্যাঁ নজর নেই মা। ভিজা কে ও আমি দিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলে সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।